দর্শক এই মুহূর্তে দেখছেন আপনারা শোল মাছ, শিং মাছ, তারপরে এদিকে আছে শোল মাছ, কই মাছ। এগুলো কিন্তু আমার নিজের ধরা মাছ। এখানে অনেক সুন্দর কিন্তু মাছগুলো আমার পানির ট্যাঙ্কিতে রাখা হয়েছে। আমি এই মাছের ভিডিও পোস্ট করি কারণ আমার খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন এগুলো আমার খুব প্রিয় মাছ। দেখেন একদম মানে এগুলো জিয়ে রাখা হয়েছে পানিতে, টাঙ্কিতে এখনো ফুল পানি দেয়নি, ভিডিওটা করে তারপরে পানি দেব। অনেক মাছ আছে কিন্তু অনেক বড় বড় মাছ, বাট ভিডিওতে ছোট ছোট লাগছে। কই মাছ আছে, শিং মাছ আছে, টাকি মাছ আছে, আর এগুলো হচ্ছে শোল মাছ। একটু আগেই ধরে নিয়ে আসা মাছ পুকুর থেকে, পুকুর শুকিয়েছিলাম। এই তো হচ্ছে অবস্থা।